তুমি যে কাজ করছো আমায় সেই কাজে কি লাগবে না? কাজের দিনে আমায় তুমি আপন হাতে জাগাবে না? ভালো মন্দ ওঠা পড়ায় বিশ্বশালার ভাঙা গড়ায় তোমার পাশে দাঁড়িয়ে যেন তোমার সাথে হয় গো চেনা। ভেবেছিলাম বিজন ছায়ায় নাই যেখানে আনাগোনা, সন্ধ্যাবেলায় তোমায় আমায় সেথায় হবে জানাশোনা। অন্ধকারে একা একা সে দেখা, সে স্বপ্ন দেখা, ডাকো তোমার হাটের মাঝে চলছে যেথায় বেচা কেনা। রবীন্দ্রনাথের গীতাঞ্জলি থেকে। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আমি সুজাতা আর আপনারা দেখছেন সুজাতাস হাউস অফ ক্রিয়েশন। হ্যাঁ বন্ধুরা, অনেক দিন পর, অনেক দিন পর আবার একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর যারা নিউটাউন রাজারহাটে গেছেন তারা আশা করি এই জায়গাটা চেনেন, নিউটাউনের বিশ্ব বাংলা। আর সেই দৃশ্যটি আপনাদের সামনে তুলে ধরেছি। আমি এখন নিউটাউনের কিছু কিছু সুন্দর দৃশ্যাবলী আপনাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করব। কি সুন্দরভাবে একটি পরিকল্পিত নগর গড়ে উঠেছে, আর তারই সঙ্গে সঙ্গে বেশ কিছু গাছপালা যা কিনা মনের মধ্যে এক অফুরন্ত আনন্দ এনে দেয়। এটি হচ্ছে টাটা সেন্টার, নিউটাউনের ভিতরে টাটা সেন্টার, যেখানে কিনা বিভিন্নভাবে চিকিৎসার জন্যে দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে। আর সেখানে গিয়েছিলাম একটি দরকারে, আর তারই সঙ্গে সঙ্গে তার চারপাশের সবুজে সবুজ খোলামেলা হাওয়া পরিবেশ সবটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিলাম বন্ধুরা। অনেক দেরি হলো, কিন্তু দের হে আন্ধের নেহি। ভিডিও নিয়ে তো আসতেই হবে আপনাদের কাছে, আপনাদের সঙ্গে, আপনাদের ভালোবাসায়, আপনাদের টানে। বহু বন্ধুরা আমাকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে জানিয়েছে কেন আমি ভিডিও আনছি না। তার একটি বিশেষ কারণ ছিল, মানুষের জীবনটা একই রকমভাবে সবসময় একই গতিতে চলে না, ওঠা পড়া যোগ বিয়োগ সব ঘটেই থাকে। তাই ভিডিও আনতে দেরি হলো বন্ধুরা। তার জন্য আশা করি আপনারা সেটা বুঝতে পারবেন। পরবর্তী কোনো ভিডিওতে অবশ্যই আপনারা জানতে পারবেন কেন ভিডিওটি আনতে দেরি হয়েছে। আজকে চলুন একটু প্রকৃতির চারপাশটা ঘুরে আসি এই ভিডিওর মাধ্যমে। সুন্দর জলাশয়ের মধ্যে শালুক ফুল, আর তারই পাশে ছোট ছোট ঝোপের মধ্যে সুন্দর লান্টানা বা বনফুল দিয়ে সাজানো এই টাটা সেন্টার। চারপাশটা এত ভালো ভালো গাছপালা রয়েছে। একদিকে যেরকম এইখানে রঙ্গন দেখতে পাচ্ছেন, অন্যদিকে বেগুনভেলিয়া, আরও অনেক বিভিন্ন রকমের রেয়ার গাছ যা কিনা আপনাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না বন্ধুরা। আর এই টাটা সেন্টারের পুরো ভিউটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন। রোদ্দুর মাথায় নিয়ে গিয়েছিলাম, বুঝতেই পারছেন আর্জেন্সি আছে। আর যখন দরকারে গিয়েছিলাম তো একটা ভিডিও তো তৈরি করতে লাগে, তাই জন্য এই ভিডিও ক্লিপিংসগুলো তখনই তুলে নিয়েছিলাম বহুদিন আগের। তাও আপনাদের সঙ্গে এডিটিংয়ের অভাবে শেয়ার করতে দেরি হয়ে গেল। পরিস্থিতি এমন চলে এসেছিল যে ফোনটা সঙ্গে নিয়ে থাকা বা এডিটিং করা এগুলো একদমই ইচ্ছা করছিল না। তাই এই ভিডিওটা আপনাদের সামনে এখন উপস্থাপন করলাম। কেমন লাগলো জানাবেন। আর এই যে সুন্দর গাছটি, নাম না জানা গাছ, যদি কোনো বন্ধুরা এই গাছটির নাম জানেন তো অবশ্যই জানাবেন। আর নিচে মানি প্ল্যান্টে ভর্তি। এটা হচ্ছে অশোক গাছ, অশোক কানন সীতা, মনে পড়ছে রামায়ণেরই একটা অংশ সেই অশোক গাছ। এত ফুলে ভরা অশোক গাছ এই প্রথম আমি দেখলাম। আর এখানে আরও একটি সুন্দর গাছ, তার সঙ্গে সঙ্গে স্পাইডার লিলি, নয়নতারা, মানে ছোট থেকে বড়, কমন থেকে আনকমন সব রকম গাছ এখানে রয়েছে। আর এটা টাটা সেন্টারের ক্যান্টিন জোন, তাই তার পাশে সবাই খাওয়া দাওয়া করছে, আমরাও খাওয়া দাওয়া করেছিলাম। সেই জায়গাটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। দারুণ সুন্দর পরিকল্পিত, সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখা জায়গাটি। আর কাঠগোলাপের গাছে ছয়লাভ, যেটার প্রতি আমার একটা অত্যন্ত ভালো লাগা, ভালোবাসা একটা অনুভূতি রয়েছে। আর তারই সঙ্গে সঙ্গে এখানে ছোট রঙ্গনের বেড তৈরি করা আছে, সুন্দরভাবে সাজানো গোলাপি রঙ্গন। আর উপরে
বটল ব্রাশ গাছ, যেটাতে ফুল এখন অল্প হলেও গাছের এই পাতাগুলো ঝুলন্ত অবস্থায় দেখতে কিন্তু ভারী সুন্দর লাগে বন্ধুরা। গাছ আমার ভীষণ প্রিয়, দেখে যেন চোখটা, মনটা, প্রাণটা সবটাই যেন ভরে ওঠে। তাই জন্য গাছের ছবি, ভিডিও আমি যতই তুলি না কেন আমার কমই লাগে। যাই হোক বন্ধুরা, সমস্ত ভিউজ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, কোন কোন গাছের নাম আমি বলেছি আর কোন কোন গাছের নাম আমি বলিনি, সেগুলো যদি আপনারা জানেন অবশ্যই আমাকে জানাবেন। এইভাবেই আমরা ফেরার পথে, আর তারই সঙ্গে সঙ্গে আরও একটি জায়গায় এখন যাওয়ার আছে। নিউটাউনের এই রাস্তাটা দিয়ে যে সুন্দরভাবে রাস্তার ধারে দেওয়ালের মধ্যে সুন্দর চিত্রাঙ্কন করা হয়েছে, দারুণ পেইন্টিং, আমার এটা দারুণ লাগলো, তাই আপনাদের সঙ্গে সেটা তুলে নিয়ে শেয়ার করলাম। যারা আপনারা যাননি এই জায়গাটায় অবশ্যই যাবেন। সেখানে দেওয়ালটা একদম শুরু থেকে শেষ অবধি এরকম বিভিন্ন ডিজাইন করা, বিভিন্ন ছবি আঁকা, যা কিনা প্রতিটা শিল্পী মনকে নতুনভাবে একটু করে ছুঁয়ে যাবে। রাস্তার পাশটা শুধু কংক্রিটে মোড়া ওই দেওয়ালগুলো দেখতে দেখতে যখন একঘেয়ে লাগে, তখন তার উপরে আঁকা এই ছবিগুলো থাকলে মনটা আরও একটু ভালো হয়ে ওঠে। তাই দূর দূরান্ত থেকে যেটুকু দেখা যাচ্ছে আপনাদের জন্য সেই দেয়ালের ছবিগুলো আমি তুলে ধরেছি। আর তারই সঙ্গে সঙ্গে এখন বাড়ি ফেরার আগে আরও একটি জায়গায় যাচ্ছি। এইটাও এখানে এসেছিলাম চোখ দেখানোর জন্য, তাই সেই জায়গার থেকে নিচের ভিউজটা আপনাদের জন্য তুলে নিয়ে এসেছি। যা কিছু সুন্দর, যা কিছু ভালো লাগার। পাশেই একটা জায়গা ছিল ম্যারেজ হল মনে হয়, সেটাকেও ক্যামেরা বন্দি করে নিয়ে এসেছি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই অবধি, আশা করি ভালো লেগেছে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। থ্যাঙ্কস ফর ওয়াচিং অ্যান্ড লটস অফ লাভ।